कीजिएगा, हम लोग आपसे कांटेक्ट कर लेंगे, ठीक है। और हमारा ऑल इंडिया पूरा शिपिंग फ्री है, उसमें कोई चार्ज नहीं लगता है। अगर आप पहले पेमेंट कर देते हैं, मतलब पहले बैंक पेमेंट कर देते हैं, तो उसमें 100 रुपीज़ कम हो जाएगी। और अगर आप हमारे घर से आके ले जाते हैं, मेरे घर में बुटीक है, घर से आके अगर ले जाते हैं, तो उसमें भी जो साड़ी का जितना प्राइस बता रहे हैं उसमें से 100 रुपीज़ कम हो जाएगी, ठीक है। तो ये है ये, अगर लेकिन COD अगर लेना चाहते हैं तो जितना हम प्राइस बताए हैं उतना ही प्राइस लगेगा। कोरियर बॉय आपके यहाँ पर जाके साड़ी दे देगा और पेमेंट ले लेगा, ठीक है। ये हो गया हमारा कोरियर सिस्टम का जो बात है, ठीक है। अब हम थोड़ा पिन कर लें, फ़ोन नंबर जो व्हाट्सएप का नंबर दे देते हैं, किसी को भी अगर पसंद आता है तो इस नंबर पे व्हाट्सएप कर दीजिएगा। अभी जो देख रहे हैं एकदम झटपट बुकिंग कीजिए, पूजा आ गया है। और जो बाद में देखेंगे उनको, उनके लिए भी है, जिसको जो पसंद आता है वो एकदम झटपट बुकिंग कर लीजिए। इसी नंबर पे हम थोड़ा इसका बुकिंग नंबर दे देते हैं, ठीक है। एक मिनट, थोड़ा सा एक मिनट, बुकिंग नंबर दे देते हैं आप लोग को। ये हमारा व्हाट्सएप नंबर है, हाँ, एक मिनट, ये हमारा व्हाट्सएप बुकिंग नंबर है। इसमें केवल व्हाट्सएप बुकिंग ही होगा, इसमें कॉल मत कीजिएगा, ये कॉल में नहीं होगा। कॉलिंग नंबर अलग है, उसमें अलग कॉल जो जिसमें अगर कॉल करना है वो कॉलिंग नंबर अलग है, उसको आप उसको बाद में हम मेंशन कर देंगे कौन सा कॉलिंग नंबर पे आप कॉल कर सकते हैं, ठीक है। चलिए शुरू करते हैं, हैं कॉलिंग नंबर तक ठीक कोई नहीं जाना नहीं देखे छम तो देखा, बाद में हम मेंशन कर देंगे किसका, या हमारे जो पेज है उसमें जो पहले का जो वीडियो है उसमें भी कॉलिंग नंबर दिया हुआ है पहले का। আমার যে আগেকার ভিডিও দেওয়া আছে সেটাতে কলিং নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে করতে পারেন। আর আজকে যে এইটা হচ্ছে এটাতে আমি পরে কলিং নাম্বারটা মেনশন করে দেবো, ঠিক আছে। চলুন, দুর্গাপুজো এসে গেছে আর দেরি নেই, এবার আর একদম সামনে, আর মানে আর এবার বুকিং করে যদি আজকালের মধ্যে বুকিং না করেন তো পাওয়াও যাবে না। আমি ঝটপট ঝটপট দেখাচ্ছি, আর মানে ঝটপট দেখানো মাত্র আপনারা বুকিং যদি করে নেন তাহলে টপ করে কালকের মধ্যে বেরিয়ে যাওয়ার চান্স আছে। আর দেরি করবো না, ঝট করে শুরু করছি। মা আসছে, তো মা আসার, মা যে আসবে তো মাকে বরণ করার জন্য এই একটা শাড়ি খুবই দরকার। এমনি রঙের একটা শাড়ি, একদম পুরো চন্দন কালারে, তার মধ্যে জড়ি দিয়ে মিনাকারি ওয়ার্ক আছে, হালকা লাইট পিঙ্ক আর হালকা গ্রিন কালারে। যত তাড়াতাড়ি এইটা বুক করবেন তত তাড়াতাড়ি পাওয়া যাবে। পুরো বেনারসি পার, পুরো দেখুন বেনারসি পার একদম আছে। এটা মুগা, এটা মুগা শাড়ি হচ্ছে, এটা বেনারসি মুগা, এটা বেনারসি মুগা হচ্ছে। এটা পুরোটা বেস কালার হ্যায় ইসকা বিস্কুট কালার, আর উসমে জরি ওয়ার্ক হ্যায়, জরি সে মিনাকারি ওয়ার্ক হ্যায় গ্রিন মে আর পিঙ্ক মে। আর পুরা জো ইসকা জো বর্ডার হ্যায় ইয়ে হো গিয়া আপকা বেনারসি কা বর্ডার, একদম পুরা বেনারসি বর্ডার হ্যায়, ইসলিয়ে ইয়ে মুগা কটন বেনারসি হ্যায়। ইয়ে দেখিয়ে, ইয়ে মা বরণ কে লিয়ে একদম এক পারফেক্ট শাড়ি হ্যায়, ये पहन के माँ बरण किया जा सकता है। माँ बरणर जन ये एक खुबी दरकारी, माँ आसछे तो माँ के एक लाले और बिस्कुट कलर रंग दिए माँ के बरण करूँ। अष्टमी अंजलि बा सिंदूर खेला सबते एम ये शाड़ी खुबी दरकार, एक खूब भलो एक नरम सूती एकदम पियोर कटनर बेस, किन्तु फिलिंग अपनी कटनर पा, কিন্তু দেখতে এটা সিল্কে, এটা একটা আলাদা সিল্কে একটা, কেননা এটা তো বেনারসি কটন সিল্ক, তো তাই জন্য এটা একদম সিল্কের আপনারা মানে যেটা দেখাটা সিল্ক হবে,
কিন্তু আরামটা কটনের পাবেন, ঠিক আছে? আর এটার ব্লাউজ পুরো আপনার ব্রোকেটের ব্লাউজ আছে, এই এটা ব্রোকেটের ব্লাউজ, এটা পুরো ব্রোকেটের ব্লাউজ, এই শাড়িটা মুগা কটন বেনারসি, মুগা কটন বেনারসি, ইয়ে মুগা কটন বেনারসি হ্যায়, ইসকা আঁচল ইয়ে হো গিয়া আর ইসকা ব্লাউজ পিস ইয়ে হো গিয়া। ये साड़ी काफ़ी खूबसूरत है, दुर्गा पूजा के लिए एक परफेक्ट साड़ी है। हल्का क्रीम जो बिस्कुट कलर का पूरा बेस है, पूरा बॉडी में मीनाकारी वर्क है, एकदम जो आजकल जो मूगा बनारसी मीनाकारी बनारसी निकला है ना, उसी का ये कॉटन बेस में है, इसलिए ये पूरा देखिए एक जैसा आप कोई अगर देखे हैं जो मूगा बनारसी निकला है इस साल बहुत इन है जो एकदम मीनाकारी, उसी का देखिए वही फुल है, वही डिजाइन है, उसी का ये कॉटन बेस में है। मूगा कॉटन तो बनता है, इसका प्राइस हो गया 1450, ये साड़ीटार दाम हो गया 1450। तई जे देखे झटपट कर बुक करूँ, कारण हे ये बिक्री हो गए और तक सब बड़ कथा हे देरी हो जाए तो कुरियर बॉयरा जाए ना एबार, ठीक है? ये रखी ওইটা মা বরণ করবেন। আর এটা আমাদের বাড়িতে যারা একটু বয়স্ক মহিলারা আছে তাদেরও তো পুজোতে মা বরণ করতে হবে, তো এই শাড়িটা পরে মা বরণ করতে পারেন, যারা আমাদের বাড়ি যে যারা বয়স্ক তাদের জন্য এই শাড়িটা একটা পারফেক্ট শাড়ি। এটা হয়ে গেল আপনার সেমি তসরের মধ্যে আছে, পুরো বেসটা আপনার গঙ্গা জল মানে একদম মানে ক্রিমের থেকেও লাইট, একদম ওইটা যেমন বিস্কুট কালার ছিল এটা তার থেকেও লাইট, আর পুরো এটা হয়ে গেল আপনার মানে বর্ডারটা এই ধরনের আছে, বর্ডার এই ধরনের, বর্ডার এই ধরনের আছে, দু পাশের বর্ডারই এক একদম, কোনোটা কম নেই, দোনো তরফ কা বর্ডার এক হি চড়াই মে হ্যাঁ। আর ইয়ে হো গিয়া আপকা জো ঘর মে জো হামারে বুজুর্গ রহতে হ্যাঁ উনকো ভি তো দুর্গা পূজা মে কুছ চাহিয়ে জো ও ভি পহন কে মা কো বরণ কর সকতি হ্যায় বা অষ্টমী মে অঞ্জলি দে সকতি হ্যায় উনকে লিয়ে ইয়ে সাড়ি পারফেক্ট হ্যায়। দেখি ইয়ে হো গিয়া ইসকা আঁচল, ये हो गया इस साड़ी का आंचल, और ये हो गया पूरा बेस, ये इधर वाला हो गया पूरा बॉडी, ये देखिए एटा देखो ये साड़ीटार आँचल और एटा हो गेलो पुरोटा बॉडी। दुर्गा पूजा तो अनेक के दीते हैं কারণ মানে অনেক বয়সজন থাকে বা নিজেরাও তো ঘরে থাকে যে নিজেরও বাড়িতে কেউ বয়স্ক আছে তাদের জন্য বা দেওয়া থাওয়া থাকে যে হ্যাঁ কোনো বয়স্ক মহিলাকে দিতে হবে, তার জন্য এই শাড়িটা একদম একটা পারফেক্ট। এটা হয়ে গেল তসর, এটার পুরো তসর হয়ে গেল, এটা দেখে নিন দুটো তরফই পুরো মানে পুরো প্লেনের মধ্যে, এটা সেমি তসর, এটার দাম কত? এটার দাম হয়ে গেল 1200 টাকা। এইটা তসর হলো, এটা বেনারসির তসর, বেনারসের বেনারসের বেনারসির তসর, ইয়ে বেনারস কা বেনারসি তসর হ্যায়, ইসলিয়ে ইয়ে শাড়ি হর জায়গা নেই মিলেগা, ইয়ে হো গিয়া 1200 রুপিয়া, 1200, ঠিক হ্যায়। আর দুসরে মে যাচ্ছি, আচ্ছা আমি আচ্ছা দেখি দিচ্ছি, वो जैसे आप माने जो थोड़ा मिडिल माने एज का है वो तो पहले वाला साड़ी पहन के माँ को बरण कर सकती है, जे एक मिडिल एज है से तो प्रथम साड़ीटा माँ बरण कर लो, আমাদের ঘরে যারা বয়স্ক আছে তারা ওই শাড়িটা পরে করলো, আর আমাদের ঘরে যারা মেয়ে যারা এই মানে আমাদের বাড়ির মেয়ে তারা কি পরবে? আমাদের বাড়ির মেয়ের জন্য তো একটা কিছু দরকার, মানে এই দেখুন এইটা হয়ে গেল আমাদের বাড়ির মেয়ের জন্য, যে এই একটা শাড়ি পরবে একদম পুরো একদম, আর যদি এই এই কালারের ব্লাউজটা যদি মেয়ে তৈরি করলো তো ভালো, নাহলে মেয়ে এই এই কালারের ব্ল্যাক কালার একটা স্লিভলেস পরতে পারে, বা এই কালারের যেটা ব্লাউজটা দিয়েছে ওই কালারেরও ব্লাউজটা পরতে পারে। হামারে ঘর কি যে বেটিয়া হ্যাঁ উনকে লিয়ে ভি তো কুছ চাইয়ে, যে মা আই হ্যায় তো মা কো সজনে কে লিয়ে তো মা মা কো বরণ করনে মা আই হ্যায় উসকো দেখনে কে লিয়ে জব জায়েগি তব ইস তরহ সে এগো শাড়ি পহন কে জায়েগি। দেখিয়ে পুরা ইয়ে একদম ইয়ে ভি বনারসি কা ওয়ার্ক হ্যায়, ইয়ে পুরা জরি ওয়ার্ক হ্যায়, মিনেকারি ওয়ার্ক হ্যায়, পুরা একদম
पूरा देखिए ये प्रिंट में नहीं है, ये पूरा एकदम बॉर्डर में है, ये पूरा एकदम बॉर्डर है, ये मीनाकारी, ये पूरा जो एकदम जरी से वर्क किया गया है। ये हो गया आपका, ये भी मूंगा है, ये मूंगा बनारसी सिल्क है, ये मूंगा बनारसी सिल्क है, ये बनारस का मूंगा है। ये देखिए पूरा ये ब्लैक में जाएगा, इस तरह से इसका जो आंचल और बॉर्डर है वो पिंक में जाएगा। ये देखिए ये आंचल जा रहा है, ये इसका आंचल हो गया, एटा और आंचल हो गया, এই শাড়িটা পুরোটা কালো আর কালোটার সাথে এইটার আঁচল খুলে দেখাচ্ছি এক মিনিট। এই শাড়িটা দেখুন কি সুন্দর, মানে এক কালারে, এই নয় যে আপনার এর মধ্যে কোনো বুটি আছে, একেবারে এক কালারে, একদম পিওর এক কালারে। এই আর কাপড়টা এত সুন্দর নরম যে একদম মানে মোলায়েম যাকে বলে সেই হচ্ছে, কিন্তু কাল মানে ব্ল্যাক এর মধ্যে এই যে কালারটা এত সুন্দর মানিয়েছে, এই দেখুন পুরোটা এমনি করে আঁচল যাবে, এমনি করে পুরোটা আঁচল, আর এই দেখুন পুরো গাটা একদম একদম ব্ল্যাক, পুরো গাটা এই ধরেন একদম ব্ল্যাক, ঠিক আছে। এর দেখুন ব্লাউজটা, এর ব্লাউজটা একদম পুরো ব্রোকেট, এর ব্লাউজটা পুরো ব্রোকেট, এর ব্লাউজটা পুরো ব্রোকেট একদম, ঠিক আছে, কি সুন্দর, ঠিক আছে। এটা হয়ে গেল মুগা সিল্ক, ইয়ে হো গিয়া মুগা সিল্ক, ইয়ে শাড়ি মুগা সিল্ক হো গিয়া, মুগা মুগা বেনারসি সিল্ক হ্যায়। দেখিয়ে ইয়ে বর্ডার ইস তরহ সে জায়েগা একদম, ক্যামেরা মে কেসে আ রহা নেই পতা চল রহা হ্যায়, लेकिन ये बॉर्डर एकदम इस तरह से जाएगा। अब पूरा बेस इसका ब्लैक है, ये काफ़ी खूबसूरत साड़ी है, जो भी पहनेगा काफ़ी खूबसूरत लगेगा, क्योंकि ये जो बॉर्डर है ये पूरा एकदम चौड़ा में है, ये कम नहीं है, दोनों तरफ एक ही बॉर्डर है, ठीक है। इसका प्राइस कितना हो गया, इसका प्राइस हो गया 1650, एक दाम है गलो 1650 1650 রুপিয়া, এর দাম হয়ে গেল 1650 টাকা। যে নেবে ঝটপট বুকিং করুন, একদম ঝটপট করে নেবে, পুরোটা একদম পুরো এক মিটারে আপনার ব্লাউজ পিস আছে, ঠিক আছে। देखिए ये एक सप्तमी में सप्तमी बा अष्टमी दिन रात्रि वालार जन्य एकटा खूब ही भलो, अष्टमी रात्रि वालार जन्य एटा खूब भलो। एटा पुरोटा एकदम सिल्वर जरी दिए काज करा आछे, बॉर्डर और आँचल सिल्वर जरी दिए पुरो काज, एटा पुरोटा सिल्वर जरी दिए काज, पुरो बनारसी सिल्वर जरी दिए काज आछे, और एटा পুরোটা একদম আঁচলটাও পুরো সিলভার জারি, আর বেসটা হয়ে গেল এক একটা ছোট ছোট ম্যাঙ্গো মোটিভ আছে, আর এটা হয়ে গেল ডার্ক ব্লু মধ্যে একদম ডার্ক ব্লু, ইয়ে এক ব্লু মেং হ্যায় পুরা বডি মে ছোট ছোট ম্যাঙ্গো মোটিভ জো সিলভার কালার সে হ্যায় সিলভার জারি সে হ্যায় ও পুরা হ্যায়, আর ইয়ে আঁচল হো গিয়া, আর ইয়ে ইসকা বর্ডার হো গিয়া। ইয়ে শাড়ি কাফি খুবসুরত হ্যায়, ইয়ে দেখিয়ে पूरा साड़ी एक ही है, खोल रहे हैं पूरा साड़ी देखिए एक ही है, कहीं कोई कम नहीं है, पूरा एकदम सिल्वर जरी का बॉर्डर है, पूरा साड़ी एकदम एक है। झटपट बुकिंग कीजिए, जो देख रहे हैं झटपट बुकिंग कीजिए, देर मत कीजिए, ये वीडियो कई लोग बाद में देखते हैं तो उसमें भी हम कहेंगे झटपट बुकिंग कीजिए, वीडियो देखते ही आप बुकिंग कर लीजिए एकदम, नहीं तो ये साड़ी अगर निकल जाएगा तो फिर नहीं मिलेगा,
देखिए ये इसका पूरा आंचल हो गया, ये इसका आंचल हो गया, झटपट बुकिंग कर लीजिए एकदम। आप लोग देखते हैं फिर बाद में सोचते हैं तो फिर वो चला जाएगा, इसलिए जब भी देख रहे हैं झटपट बुकिंग कर लीजिए। और इसका जो ब्लाउज हो गया ये देखिए, ये ब्लाउज पूरा ब्रोकेट में है, ये ब्लाउज पूरा ब्रोकेट में है, देखिए पूरा ब्रोकेट में है एकदम। ये साड़ी प्योर डीप कलर ब्लू में है, डीप ब्लू में सिल्वर जरी का वर्क है पूरा, देखिए। ओके, इस साड़ी का प्राइस कितना हो गया? ये साड़ी केवल 1650 रुपया, ये साड़ी 1650 में आपको मिल जाएगा। ये साड़ी की दाम केवल 1650 टका, 2000 এর নিচে এত সুন্দর একটা বেনারসি শাড়ি, অদ্ভুত, মানে আর নেই, বলে না জলের দামে শাড়ি, একদম এটা জলের দামে শাড়ি। এই এত কম দামে এই এত বেনারসি শাড়ি এই ধরনের পাওয়া অসম্ভব, এইটাকেই বলে জলের দামের শাড়ি, মানে জলের দামে আপনি শাড়ি পাবেন। এর থেকে আজকাল দুনিয়াতে মানে জলটাও দাম আছে, কিন্তু শাড়িটা বেনারসি শাড়ি এতটা চওড়া, মানে একদম সিলভার কালার দিয়ে যে বর্ডার, একদম কি সুন্দর, 1650 টাকাতে এই শাড়ি ঝটপট বুক করে নিন একদম, যে দেখা মাত্রই পুরোটা একদম পুরোটা এমনি করেই যাবে, খুব সুন্দর শাড়ি। চলুন রাখি। वो जैसे एक ब्लू में है, ये भी देखिए इसका बेस हो गया आपका जो लाइट बिस्कुट कलर से भी एकदम, हम लोग कहेंगे गंगा जल माटी जो होता है एकदम गंगा जल के तरह, थोड़ा जो घुला घुला रहेगा कलर, प्योर ना वाइट है ना प्योर आपका क्रीम रहेगा, लेकिन एक लाइट एक ठो लाइट क्रीम में होगा। ये इसका बॉर्डर हो गया, ये भी बनारस का है, बनारसी तसर है। ये देखिए पूरा बनारसी वर्क का आपका मैंगो मोटिव में पूरा बॉर्डर हो गया, और ये पूरा एकदम देखिए ये पूरा एक बेस हो गया। ये भी एक कलर का, जैसे ब्लैक का एक कलर का था, ये भी एक कलर का साड़ी है, ये भी काफी स्मार्ट साड़ी है। बोले ना इसी का एक पीस हम दिखाए हैं पहले, जो ग्रीन बॉर्डर में है, हमारे घर में जो बुजुर्ग महिला है उनको वो भी तो पूजा में चाहिए ना नया कुछ, तो उनके लिए ये सब साड़ी परफेक्ट साड़ी है। ये देखिए ये पूरा आंचल हो गया, ये पूरा आंचल हो गया, और इसका ब्लाउज भी पूरा ब्रोकेट में है, इसका ब्लाउज भी पूरा ब्रोकेट में है। ये देखिए ये इसका ब्लाउज हो गया, एक बार कि सामने थे कौन टा, एक बार सामने थे এই তো এইটা দেখাচ্ছে, এই তো এই যে এইটা পুরোটা ব্রোকেটের ব্লাউজ, এইটা পুরোটা ব্রোকেটের ব্লাউজ, আর এইটা পুরোটা আঁচল, এইটাটা এইটা পুরোটা আঁচল, একদম পুরো আঁচল, এইটা খুব সুন্দর, মানে নেভি ব্লুর বর্ডার, নেভি ব্লু আঁচল, একদম খুব সুন্দর। বলো কোনটা সামনের থেকে, কোনটা সামনের থেকে, কোন সাইডটা, এই যে সাইডটা সামনের থেকে, সাউন্ড লো, ও আবার সাউন্ড লো হয়ে গেল, একটু দূর হয়েছে মানে এমনি হতে হবে, ঠিক আছে সামনের থেকেই বলছি। এইটা এইটা একদম গঙ্গা জল কালারে, একদম মানে পুরো বেসটা গঙ্গা জল কালারে আছে, আর আঁচলটা আপনার হয়ে গেল ব্লুর মধ্যে, আর পাটটা হয়ে গেল এটা ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে জারি ওয়ার্ক ম্যাঙ্গো মোটিভ, পুরো একদম ম্যাঙ্গো মোটিভ জারি ওয়ার্ক মে, ইয়ে সেমি তসর হ্যাঁ, ইয়ে সেমি তসর হ্যাঁ, জারি ওয়ার্ক মে বনারসি কা, বনারস কা বনারসি তসর হ্যাঁ, পুরা জারি ওয়ার্ক মে বনারসি তসর হ্যাঁ, বনারস কা একদম বনারসি তসর হ্যাঁ, পুরা ইসকা আঁচল হো গিয়া, ये बेस हो गया पूरा। इसका प्राइस कितना हो गया? 1200। इसका प्राइस 1200, एर दाम 1200 टका। एर ही एक्टर कलर देखी ची सबुज रंगे, एटा आबार एक्टा, एटा ब्लूर मध्ये, ठीक है।
এইটা একটা কালার, ওই একটা কালার দেখিয়েছিলাম নেভি ব্লু, এইটা একটা কালার, ওইটা একটা নেভি ব্লু ছিল, আর এইটা একটু লাইট, এটা লাইট ব্লুর মধ্যে, ওইটা নেভি ব্লু, এটা লাইট ব্লু, এইটারও একদম বর্ডারটা একদম ওই সিলভার জারি দিয়েই আছে, কিন্তু এর কালারটা একটু হালকার মধ্যে, ওর কালারটা একটু গাঢ়ার মধ্যে ছিল, এই যে ওর কালারটা একটু গাঢ়ার মধ্যে আছে, ঠিক আছে, দুটো দেখুন অন্তর আছে, ঠিক আছে, একদম পুরো একদম এমনি, এই ওটা একটা খুলে দেখিয়েছি, এটা একটা দেখে নিন এমনি করে এর আঁচল চলে যাচ্ছে, এটা পুরোটা আঁচল, ইয়ে আঁচল হো গিয়া, ইয়ে আঁচল কা পোর্শন হ্যায়, ইয়ে পুরা আঁচল হো গিয়া, ইয়ে পুরা আঁচল, ইয়ে পুরা আঁচল, আর ইয়ে ব্রোকেট মে ব্লাউজ দিয়া হ্যায়, ব্রোকেট মে ব্লাউজ পিস হ্যায়, 1 মিটার সে ভি জ্যাদা ব্রোকেট মে ব্লাউজ পিস হ্যায়, এটা ব্লাউজ পিস 1 মিটারের থেকেও বেশি, একটা প্রথমটা খুলে দেখিয়েছিলাম তাই জন্য এটা খুলছি না, এটা পুরোটা ব্লাউজ পিস 1 মিটারের থেকেও বেশি, এটা পুরোটা একদম এমনি করে যাচ্ছে, ঠিক আছে, একদম আর পুরোটাতে এক ধরনের কাজ আছে, পুরোটাতে এক ধরনের কাজ আছে, কোথাও কমতি নেই, পুরোটা এক ধরনের কাজ আছে, একদম পুরোটা একদম প্রথম থেকে নিয়ে এন্ড অবধি, প্রথম থেকে নিয়ে এন্ড অবধি ম্যাঙ্গো মোটিভ মে পুরা কাম কিয়া হুয়া হ্যায়, বতনাম এটা इसका प्राइस हो गया 1650 रुपये, এর দাম হয়ে গেল 1650 টাকা, 1650, এর দাম হয়ে গেল 1650 টাকা, ঠিক আছে, একদম দেখে নিন, এটা এটা একটা মালবেরি পুরো এক কালারে, এটা দিয়ে যদি কন্ট্রাস্ট কালার দিয়ে পরা হয় খুব সুন্দর লাগবে, এটা মালবেরি, এটা পুরোটা একদম এক থাকে, এর মধ্যে ব্লাউজ পিসও পুরো একদম এক, এটা পুরোটা মালবেরি, মালবেরি সিল্ক হচ্ছে, এই বছর খুব পুজোতে উঠেছে, একদম পুরোটা একদম ব্রোকেট মালবেরি, ব্রোকেট মালবেরি, কারণ হচ্ছে একটা যেমন ব্রোকেট কাঞ্জিপুরম থাকে না, ঠিক সেই ধরনেরই এটা ব্রোকেট মালবেরি, একদম পুরো ব্রোকেট উঠে দেখুন, পুরো আঁচল একদম এমনি আছে, আঁচলে টেসেল দেওয়া আছে, পুরো এটা ব্রোকেট মালবেরি, আর এটা খুব সুন্দর পরলে খুব সুন্দর লাগে, যদি এই কালারের যে ব্লাউজটা দিচ্ছে সেটা দিয়েও পরতে পারবেন, যেটা আলাদা ব্লাউজ দেওয়া আছে সেটা দিয়েও পরতে পারবেন, মানে আলাদা যদি কন্ট্রাস্ট কালারের যদি পরেন, এটাতে যদি ব্লু কালার কা ব্লাউজ সে আগে পেহেনতি হ্যায় তো কাফি খুবসুরত লাগেগা, ইসমে ব্লু হো গ্রিন হো ইয়ে কাফি সারি, মানে ইসে আগে পেহেননে সে ইয়ে সারি অর খিল জায়েগা, ইয়ে হো গিয়া ব্রোকেট মালবেরি সিল্ক, ইসকা প্রাইস কিতনা হো গিয়া, ইসকা প্রাইস হো গিয়া 1000, ইসকা এর দাম হয়ে গেল 1000, ব্রোকেট মালবেরি সিল্ক এর দাম হয়ে গেল 1000, ঠিক আছে, ये हो गया चंदेरी, बनारसी का चंदेरी, पूरा बनारसी वर्क है, ये बनारसी का चंदेरी, इसका बेस हो गया आपका पीच कलर, अब पूरा जरी वर्क है, पूरा जरी वर्क है, और बॉर्डर में हो गया बनारसी का आपका, माने जो बनारसी का रेशम धागे से इसका पूरा बॉर्डर हो गया, ये गर्मी में भी आराम देगा क्योंकि ये बहुत सॉफ्ट है, पूजा में
হাজারো কাম রেতে হয়। পুজোতে অনেক কাজ থাকে, যাদের বাড়িতে পুজো হয়, যারা কোনো পুজো মণ্ডপের সাথে মানে ওই আছেন, তাদের সকাল থেকে পুজোতে কাজ করতে যেতে হবে। এটা ষষ্ঠীর দিন হোক, সপ্তমীর দিন হোক, অষ্টমীর দিন হোক, নবমীর দিন হোক, দশমীর দিন হোক, কোনো দিনে সকালবেলা আপনি এটা পরে কাজ করুন, মায়ের কাজ করুন। তারপর অঞ্জলি দেওয়ার সময় একটা ভালো শাড়ি পরে নিন, তা এই শাড়িটা খুব সফট, ये काफी नरम साड़ी है और इसको पहन के रहने से काफी आराम देगा, कोई इसमें दिक्कत नहीं होगा। ये एकदम सॉफ्ट चंदेरी, ये भी चंदेरी बनारसी है, ये बनारस का चंदेरी बनारसी है। इसका प्राइस कितना हो गया? इसका प्राइस हो गया 1150 रुपया, 1150 रुपया। 1500 के नीचे में आपको एक बनारसी का मिल रहा है, इतना सुंदर एकदम। ये जो बॉर्डर आपका जब यहाँ पर होगा ना, ये काफी खूबसूरत लगता है। ये बनारस का चंदेरी बनारसी है, ये काफी खूबसूरत एक साड़ी है। ये बॉर्डर जब आपके माने जो यहाँ पर अपरयोग में पड़ेगा एकदम ऐसे बेस बन के, ये काफी खूबसूरत लगता है। ये बनारसी का चंदेरी सिल्क है, इसका प्राइस हो गया 1150 रुपया। এর দাম হয়ে গেল 1150 টাকা। ঝটপট বুক করুন, যে পরে দেখবে ভিডিও তাকে ওই অনুরোধ আছে, সে ঝটপট বুক করে নিন, দেরি করবেন না। এর আঁচলটাকে দেখিয়ে দিই এক মিনিট, এর আঁচলটা আর এর ব্লাউজটাকে দেখিয়ে দিই। এই দেখুন আঁচলটা একদম পুরো এই ধরনের, একদম পুরো আঁচল এই ধরনের। বেনারসের আঁচল একটু ছোট হয়, বেনারস কা আঁচল থোড়া ছোটা রয়েগা, বড়া মে নেই রয়েগা, ছোটা মে রয়েগা। আর ইয়ে দেখিয়ে, ये हो गया इसका पूरा ब्लाउज, ब्लाउज 1 मीटर है, ब्लाउज भी पूरा ब्रोकेट है, जिस तरह का आंचल दिया है उसी में ये ब्लाउज भी है। ठीक है, चलिए ये दोला सिल्क है, ये दोला सिल्क है, ये फिगर मोटिव का दोला सिल्क है, ये काफी खूबसूरत है। इसका कलर आपका हो गया टर्कोइज ब्लू में, एकदम ये एकदम पूरा में एक ही मीनाकारी वर्क में है। इसका बॉर्डर देखिए पूरा मीनाकारी वर्क है, इसका बॉर्डर पूरा मीनाकारी वर्क है। ये पूरा मोटिव ऐसे तरह इसी तरह से जाएगा, ये पूरा देखून मोर माने पीकॉक मोटिव है आछे, আর এইটার কালারটা টার্কোইজ ব্লু হয়ে গেল, আর পুরোটা মিনেকারি, পুরোটা মিনেকারি। এটা দোলা সিল্ক হচ্ছে, ঠিক আছে। এর আঁচলটা দেখে নি, এর আঁচলটা দেখে নি, এই এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা খুব সুন্দর, এই কালারটা খুব সুন্দর একটা কালার, খুব মিষ্টি আর খুব সুন্দর কালার। এই কালারটা যে কোনো লোককে, যে কোনো মহিলাকে খুব সুন্দর মানাবে, এই কালারটা যে কোনো মহিলাকে খুব সুন্দর মানাবে। এই দেখুন এটা পুরো আঁচল হয়ে গেল, ইয়ে পুরো আঁচল হয়ে গেল, এই দেখুন এটা পুরোটা আঁচল। এটা খুব সুন্দর একটা শাড়ি, এটা দোলা সিল্ক হচ্ছে, পুরোটা এমনি করেই যাবে, পুরো শাড়িটা এই ধরনের। এই দেখুন এমনি করে পুরো শাড়িটা যাচ্ছে, ইয়ে কাফি খুবসুরত এক শাড়ি হ্যাঁ। ইয়ে হো গিয়া দোলা সিল্ক, ইস বার পূজা মে বহুত ইন হ্যাঁ, ইসলিয়ে আপ লোক কো দিওয়ালি মে ভি ইয়ে শাড়ি কাফি খুবসুরত রহেগা, কিউকি দিওয়ালি মে থোড়া এসে টাইপ কা শাড়ি অর আচ্ছা লাগতা হ্যায়, জব লাইট জলেগি উসমে ইয়ে আগর আপ পহনতে হ্যায় তো ইয়ে কাফি অর ইসমে জো গ্লেস হ্যায় ওহ গ্লেস অর বড় জায়েগা। ইয়ে হো গিয়া দোলা সিল্ক। अब तो काली पूजा आ गया, अब तो पूजा का जो शॉपिंग है वो तो अब खत्म ही हो गया। अब जो भी लेना है ये आप काली पूजा, करवा चौथ इसमें ले सकते हैं, भाई दूज इसमें ले सकते हैं। जितना जल्दी हो ये दोला सिल्क ले लीजिए, पूरा जरी वर्क है इसमें, मीनाकारी जरी वर्क है। इसका कलर काफी खूबसूरत है। अब दिवाली आ गया, अब दुर्गा पूजा शॉपिंग तो सबका खत्म ही हो गया है लगभग लगभग, कुछ अगर बाकी है तो उसमें ये साड़ी सिलेक्ट कर सकती है, नाले जे एबार दुर्गा पूजा खत्म एबार काली पूजाते ये साड़ीटा नीते पारें। एटा दोला सिल्क हो गेलो, एटा दोला सिल्क। इसका प्राइस कितना हो गया? इसका प्राइस हो गया 1750 रुपया। कविता रॉय बोदी हाय हाय, एटा देखुन दोला सिल्क,
এই শাড়িটা খুব সুন্দর, এর কালারটা এত সুন্দর, পুরো মিনাকারি ওয়ার্ক হচ্ছে, আর কালারটা পুরোটা টারকোইজ ব্লু। এসে গেছি কিন্তু অনেক দেরি, এবার তো আমি অনেক দেখিয়ে দিচ্ছি, আগে আগে দেখিয়ে দিচ্ছি, এখন তো দু চারটে আমি দেখাচ্ছি, এবার আমি যাচ্ছি। আমি ঠিক 10টায় আসি, আপনি অনেক দেরি করে দিলেন, এবার আমার যাওয়ার পারি। আপনি ভিডিওটা দেখে নেবেন, যদি কোনোটা ভাল লাগে তো বুক করে নেবেন, ঠিক আছে বৌদি? এই দেখুন, এইটা একটা দোলা সিল্ক হচ্ছে, পুরোটা একদম এমনি করে যাচ্ছে, ঠিক ঠিক আছে, রাখি। এটা কত বললে, দু প্রাইস? এইটা দেখুন, এইটার কালারটা কি সুন্দর, আর হাসি দিলে কি হবে। এইটা পুরো জাল বার্কে, এইটা পুরো জাল বার্কে খাটি হচ্ছে, পুরোটা দেখুন, একদম পুরোটা একটা মানে পার্টি ওয়্যারে জাল বার্কে খাটি, ইয়ে এক পার্টি ওয়্যার জাল বার্কে খাটি হ্যায়, ইয়ে খাটি ইস সাল খাটি ভি বহুত দিন হ্যায়, দুর্গা পূজা মে খাটি বহুত দিন হ্যায়, আপ লোগ কা দিওয়ালি আ গিয়া, দিওয়ালি মে ভি আগার ইয়ে খাটি পহনতে হ্যায়, আর সবসে জ্যাদা জরুরত ইয়ে সারি তো আপকা करवा चौथ में होगा, करवा चौथ में इस तरह का अगर एक साड़ी पहनते हैं तो ये काफ़ी खूबसूरत लगेगा, ये करवा चौथ के लिए एक बहुत ही मैंने एकदम मैंने परफेक्ट कहेंगे, ये एक करवा चौथ के लिए काफ़ी खूबसूरत एक साड़ी है, पूरा जरी वर्क एकदम पूरा देखिए जरी से ये खड्डी सिल्क हो गया है, यही समय किचू काज थाके, हाँ सही तो से तो थाके किचू ना किचू काज थाके, কিন্তু কোন সময়টাতে এলে ভালো হয় আপনাদের ওইটা যদি একটু কমেন্টে বলতে পারেন তাহলে আমি সেই সময়তেই আসতে পারি, কারণ মানে কাউকার এই সময় কাউকার ওই সময়, তো তাও যদি সবাই যারা দেখছে যারা একটু দেরি হয়ে যাচ্ছে বা দেখতে পায় না, তারা যদি পরেও আমাকে কমেন্টে বলে যে এই টাইমে এলে ভালো হয় তাহলে আমি ওই টাইমেরই আসার চেষ্টা করব, ঠিক আছে? তাই জন্যে এই দেখুন, এটা পুরোটা খাটি হচ্ছে, এটা খাটি সিল্ক, ये देखिए ये पूरा जरी, पूरा जरी में ही पूरा एकदम, ये जॉर्जेट का खड्डी है, खड्डी सिल्क पूरा, ये जॉर्जेट का खड्डी सिल्क है, ये देखिए ये इस तरह से जाएगा, ये पूरा इस तरह से जाएगा, ये देखिए इसका कलर भी काफ़ी खूबसूरत है, ये इसका आंचल हो गया देखिए, और सबसे ज़्यादा ये है इसका जो ब्लाउज, ये ब्लाउज पूरा आपका इस तरह से है, ये इसका पूरा ब्लाउज हो गया, এটা পুরো ওর ব্লাউজ, পুরো ব্লাউজের মধ্যে এটা বর্ডার হলো, আর পুরো এটা জরি ওয়ার্ক, এটা পুরোটা জরি ওয়ার্ক একদম, ছোট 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 ফুল দিয়ে করা, এটা ইয়ে পুরো আপনার জরি ওয়ার্ক হয়ে গিয়া, ছোট ছোট ফুল মানে বরফি বরফি কা শেপ কা হ্যায়, পুরো বরফি বরফি শেপ হ্যায়, আর ইয়ে দেখিয়ে পিছে সে দেখা দিতে হ্যায়, ইয়ে পুরো প্লেন হ্যায়, আপ আগর ব্লাউজ বানাতি হ্যায় তো আপকো কোই মানে চুভেগা নেহি, কোনো মানে কুটকুটাবে না যাকে, পুরোটা নরম, আর ইয়ে শাড়ি দেখি ইতনা সফট হ্যায়, আর ইয়ে একদম মানে এত কুচ মানে কুচকাবারও ব্যাপার নেই, পুরোটা ইয়ে সব শাড়ি কাফি সফট হতা হ্যায়, ইয়ে খড্ডি হ্যায়, খড্ডি বেনারসি হ্যায়, জর্জেট খড্ডি হ্যায়, ইয়ে কাফি খুবসুরত হ্যায়, ইসকা কালার ভি কাফি খুবসুরত হ্যায়, কোই ভি পহনেগা তো ইয়ে কাফি খুবসুরত লাগেগা, দেখিয়ে ইয়ে দেখিয়ে ये पूरा साड़ी इस तरह से जाएगा, ये जाल वर्क का खड्डी है, इसका प्राइस कितना हो गया? 1920 इसका प्राइस हो गया 1920 এর দাম হয়ে গেল 1920 টাকা, পুরো একদম জরি দিয়ে কাজ আছে, আর এটা পুরো জরি ওয়ার্ক দিয়ে, দামটা ঠিক দেখেছিস তো, ইয়ে 1920 টাকা, এটা 1920 টাকা, 2000-এর নিচে যদি এই শাড়িটা নিয়ে আপনি যদি বিয়ে বাড়ির পার্টিতে পরে যান কেউ বুঝবে না যে এটা 2000 থেকেও কম, আগর ইয়ে শাড়ি আপ কিসি পার্টি মে যাতি হ্যাঁ বড়া সাথীকে বড়া যে শাদি উদি হো রা হ্যায় উসমে আগর পহন কে যাতি হ্যায় তো কোই সমঝেগা নাহি যে ইসকা কিমত 2000 ভি নাহি হ্যায়, দেখিয়ে কিতনা সুন্দর এক শাড়ি হ্যায়, আর কালার তো কাফি খুবসুরত হ্যায়, কোই ভি পহনেগা ইয়ে কাফি খুবসুরত কালার এক হ্যায়, ये खड्डी हो गया जॉर्जेट खड्डी, ठीक है?
ये देखिए, एक ये हो गया आपका पैठानी में, ये एक कलर और है लेकिन वो बुक हो गया है। এইটা আরেকটা কালার আছে, ওটা আকাশী রঙের আছে, ওটা বুক আছে। এই কালারটা এখনো বুকিং হয়নি। এই একটা কালার, এটা ভায়োলেট কালারের আছে, এই কালারটা এখনো বুকিং হয়নি, কিন্তু ওই কালারটা বুকিং হয়ে গেছে। পুরোটা একদম মানে কপার জারি দিয়ে পুরোটা ওয়ার্ক কলকে, আর এইটা হয়ে গেল ময়ূরের একটা পেঠানির মানে মানে চিহ্নটাই হচ্ছে ময়ূরের। ये देखिए पेठानी सिल्क है, ये पूरा पिकॉक मोटिव में है और ये मैंगो मोटिव में है। इसका पूरा बेस हो गया आपका वायलेट कलर में। इसका और एक कलर है जो आसमानी कलर है, वो बुकिंग हो गया है, वो बुक है, तब भी हम दिखा देंगे। अगर किसी को पसंद आता है तो बताइएगा, हम दूसरा पीस मंगवा देंगे। ये देखिए, ये हो गया इसका पूरा बॉर्डर, ये एक तरफ का बॉर्डर हो गया और ये दूसरे तरफ का बॉर्डर हो गया। এটা এক তরফের বর্ডার একদম চড়া, এটা একটু সরু, এটা একটু বেশি চড়া একদম। আর পুরো দেখুন গাটা এত সুন্দর, এত সুন্দর, এটা কত সুন্দর, এটা রংটা রংটা খুবই সুন্দর, একদম পিঙ্ক কালারের মধ্যে পুরোটা একদম। এই শাড়িটা খুব সুন্দর, ফুলচি দেখতে পাচ্ছেন পুরোটা একদম কত সুন্দর, একটা মানে পুরো সিল্ক বেস যাকে বলে। আঁচলটা খুব বার করি, আঁচলটা না বার করলে বুঝতে পারবেন না যে আঁচলটা কেমন, ঠিক আছে। একদম এক ফিট হয়ে গেল, দেখেন একদম এক ফিট হয়ে গেল এই শাড়িটা পুরো এক ফিটে দিয়ে। দেখুন কত সুন্দর শাড়িটা, একদম এক ফিটে, এ না যে আমি দু ফিটে করে দেখাচ্ছি, এই দেখুন এইটা এমনি করে যাবে। শাড়িটার কালারটা এত সুন্দর না, একদম কালেকশন খুব সুন্দর। কবিতা, হ্যাঁ কবিতা বলি, সত্যি কালেকশন খুব সুন্দর। ওই জন্য ঝটফট নিয়ে নিন, খুব সুন্দর। এইটা একদম পেঠানি হচ্ছে, এই ধরনের একদম পার যাবে, আর এই ধরনের দেখুন একটা নিচের নিচের পার্টটা এই ধরনের, আপার পার্টটা এই ধরনের, লোয়ার পার্টটা এত চওড়া, একদম পেঠানিটা দেখি ইয়ে ডিজাইন হো গিয়া। ইয়ে দেখি উপর ওয়ালা বর্ডার হো গিয়া আর ইয়ে নিচে ওয়ালা বর্ডার। আর ইসকা আঁচল দেখ লিজিয়ে, ইয়ে পুরো একদম একদম ইয়ে পুরো আঁচল মে হ্যায়, এটা পুরোটা আঁচল। আর ইয়ে ইসকা জো ব্লাউজ দিয়া হ্যায়, ইয়ে একদম ইস কালার কা হ্যায়, একদম जो गुलाबी रंग का ही पूरा एकदम, जो मीनाकारी एकदम देखिए पूरा एकदम मैंगो मोटिव में पूरा एकदम जरी हुआ। ये एकदम जो पैठानी कांजीवरम का रहता है ना चौड़ा चौड़ा बॉर्डर, एकदम जैसे रेखा पहनती है चौड़ा बॉर्डर रहता है बाँह में, एकदम उसी तरह से है ये एकदम। देखिए ये पूरा एकदम दोनों तरफ बॉर्डर है, ये थोड़ा कम में है, चौड़ाई कम है, ये पूरा चौड़ाई में है। ये पैठानी हो गया, ये पैठानी सिल्क है, ठीक है। एक एक तरफ करके भी दिखा दिए, देखिए ये आपका कितना है, ये नहीं जो पतला एकदम है, कितना अच्छा कपड़ा है। इतना कम रेंज में इतना सुंदर साड़ी कोई देख के समझ में नहीं पाएगा जी इतना कम में है। इसका प्राइस कितना हो गया पैठानी, ये केवल ओनली 2000, ओनली 2000। इसका कीमत 2000 रुपया, एक दाम 2000 टका, কেবল 2000 টাকা। এত সুন্দর একটা সিল্কের শাড়ি খালি কেবল 2000 টাকাতে, ঠিক আছে। দেখুন কত সুন্দর একদম পুরোটা একদম এমনি করে যাচ্ছে, একদম 2000 টাকাতে এত ভালো একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর শাড়ি একদম, ঠিক আছে। তাহলে আজকে এতটাই রইল, কাল আবার দেখা হবে, কালকে আবার 10টার সময় দেখা হবে। তা আমরা সাইডে রাখি, পুরো তো ফুলে গেছে। কাল আবার 10টার সময় দেখা হবে, ঠিক 10টার সময় সবাই চলে আসবেন। কাল ফির 10 বাজে ভেট হোগি। আগর বাদ মে কোই ভিডিও দেখতা হ্যায়, কোই পছন্দ আতা হ্যায় তো হোয়াটসঅ্যাপ কিজিয়ে। আর যারা এখন দেখছেন যদি কোনো শাড়ি পছন্দ হয় টপ করে হোয়াটসঅ্যাপ করে দিন, আমরা যত তাড়াতাড়ি হবে আমরা পাঠাবার চেষ্টা করব।
और जो बाद में देखिएगा, अगर किसी को कुछ पसंद आ जाए तो झटपट बुक कर लीजिए। अगर बुकिंग व्हाट्सएप में करते हैं तो पिक भेज दीजिए, अगर व्हाट्सएप नहीं कर पा रहे हैं तो वीडियो देख के कॉलिंग नंबर दे रहे हैं। एटा की है कि आसबें कि लिखे আমার না চোখটা না একটু কমজোর আছে, এটা কি বেড়াতে আসবেন? হ্যাঁ, কোথায় বেড়াতে? কলকাতাতে? হ্যাঁ, মাঝে মাঝে তো যাই, নিশ্চয় আসবো, আপনার সাথে দেখা হবে। আর আপনি আসুন কবিতা বৌদি আমাদের বেনারসে, আসুন আমার বাড়িতে, আসুন আমার বাড়ির থেকে জয়মা বুটিকের অনেক শাড়ি কিনুন, ঠিক আছে? এইটাই আমি বলবো, আর কি বলবো, মাঝে মাঝে তো যাই, দেখা হয়েই যাবে না কোনো দিন, ঠিক আছে? ठीक है, आप सभी से कह रहे हैं अगर कोई पसंद आता है तो कॉलिंग नंबर भी है, कॉलिंग नंबर आछे, क्यों यदि फोन करे ব্যারাকপুর। হ্যাঁ নিশ্চয়, কবিতা বৌদি, হ্যাঁ আমি জানি তো আপনি ব্যারাকপুরে থাকেন, এইবার গেলে না আমি ঠিক যাবো আপনার ব্যারাকপুরে, একদম নিশ্চয় সামনে সামনে দেখা হবে এইবার, এতদিন তো ফোনে হচ্ছে, লাইভে হচ্ছে, এইবার সামনে সামনে দেখা হবে। আমাকে আপনি ভালো করে দেখে নিচ্ছেন, আপনাকে আমি দেখতে পাচ্ছি না, খালি আপনার প্রোফাইলটার ফটোটা দেখছি, এইবার সামনে সামনে দেখা হবে, বসিয়ে গপ্প গুজব হবে, একদম চমকে একেবারে, একদম নিশ্চয় যাব। আর আমার বাড়িতেও জানেন, আমার বাড়িতেও আসবেন। হ্যাঁ ঠিক আছে, কবিতা বৌদি খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, সামনে গিয়ে আরো ভালো লাগবে, ঠিক আছে? সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আসি আজকে, আপ লোক ভি ঠিক সে রহিয়েগা, সাবধান সে রহিয়েগা, নমস্তে, ফির কাল মুলাকাত হোগি, কালকে আবার আসছি, ঠিক আছে? আপনি আপনি কি লিখেছেন? আমার বললাম না চোখটা কমজোর, আপনি কি গুণীজন? আপনি গুণীজন? আমি কোথায় গুণীজন? আমি আবার কি গুণীজন? গুণীজন তো আপনি, আপনি যা গান গেয়েছিলেন 25শে বৈশাখে, সবাই তো একদম মানে ভিডিও তো দেখেইছেন, পুরো সবাই একদম একদম নিঃশব্দ হয়ে শুনেছে আপনার গান, এত সুন্দর, মানে আমরা মানে গান অডিওতে শুনে আপনার এত ভালো লেগেছে। তাহলে আপনি যখন সামনে গাইবেন তখন তো মানে আমি তো বলবো তো আপনি আমাদের 25শে বৈশাখে একবার আসুন, এসে আমাদের সামনে আপনার গান গাওয়া হোক, তাহলে তো আরও ভালো হবে। আপনি বেশি, আমার থেকে আপনি বেশি গুণীজন, আমি আর কি গুণীজন? ঠিক আছে বৌদি, আজকের মতো এতটাই, যারা আছেন তারা আবার কালকে আসবেন, কালকে ঠিক 10টার সময় চলে আসবেন, যো ভি কোই বাদ মে ভি দেখেগা ঠিক 10 বজে আ জাইয়েগা, হামারা ডেইলি লাইভ হোতা হ্যায় 10 বজে, আজকে লিয়ে ইতনাই, নমস্তে। কলিং নম্বর আমি পরে দিয়ে দেবো, হ্যাঁ কলিং নম্বরটা আছে কি? আমার কলিং নম্বর হচ্ছে 8840649319, এটা আমার কলিং নম্বর না, ঠিক আছে? গুড নাইট কবিতা বৌদি, সবাই যারা আছে সবাইকে গুড নাইট, কবিতা বৌদি খুব ভালো একটা বলেছে, গুড নাইট, সত্যি গুড নাইট বলে যাওয়া উচিত, যে সবাই শুভরাত্রি, সবাইকে ভালো করে ঘুম হোক, আবার কাল সকালে উঠে আবার একটা আলাদা নতুন দিনের নতুন আলোতে আবার একটা শুরু হোক দিন, আবার রাত্রিবেলা আমার লাইভ দেখে আবার সবাই শুতে যান, এইটাই আমার মানে আমার ইচ্ছে, আর আপনাদেরও ইচ্ছে হোক, লাইভ দেখুন, কমেন্ট করুন, আর সবথেকে দরকার শেয়ার করুন, শেয়ার যত করবেন তত ভালো হবে, আর শেয়ারের থেকে থেকে আমার মানে যে শাড়িটা বুকিংও করুন, ওইটাও ভালো হবে, ঠিক আছে? কবিতা বৌদি আর সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই সাথে কাল দেখা হবে, নমস্কার, ঠিক আছে।